আপনি বাসায় আছেন? আচ্ছা, আমার যাইতে যা সময় লাগবে, মানে আমি গড়ি নিয়ে আসলাম তো। হ্যাঁ, হ্যাঁ বলেন। হ্যাঁ, ঠিক আছে, আমি যাই নিয়ে আসতেছি। আবার, হ্যাঁ আবার আপনি আসবেন, নাহলে আমি পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই। সুজন, আচ্ছা ঠিক আছে। মানে আমি নিয়ে আসতাম না, আমার এই যে ইঞ্জিনটা নিয়ে গেছিলাম না। আগে নে, আগে নে। পাছাইলে হইবে না, আরো আগে নিয়ে কাটে নিবে লাগবে। যাও, যাও, যা।